কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিউ একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ওয়েলকাম। সো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হচ্ছে নারকেলের পুর দিয়ে যেভাবে পুলি বানাতে হয়। তো সেটা তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং তোমাদের হেল্পও হবে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। গাইস, এটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নারকেল নিয়ে নিয়েছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে গুড় নিয়ে নিয়েছে, কারণ হচ্ছে উনুনে এই যে জ্বালাবে, এই যে কড়াইটা কিন্তু মানে উনুনটা ধরিয়ে দিয়েছে, আর এই কড়াইয়ের মধ্যে করে এগুলো হচ্ছে জ্বালাবে, জ্বালিয়ে পুর বানাবে। নারকেলগুলো কিন্তু দিয়ে দিল। তো তারপরে এটা একটু মানে নাড়াচাড়ার পরে গুড়টাও দিয়ে দেবে। বেশি কিন্তু গুড় নেই, বাট যতটুকু নারকেল ততটুকুই গুড়। আর দেখো গুড়টা কত সুন্দর দেখতে লাগছে। পরে আবার হচ্ছে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে ভালো করে। আমাদের পুর কিন্তু একদম তৈরি। এই যেখানে দেখতে পাচ্ছ পুরটা এখানে রেখে দিয়েছে, আর মা এখানে হচ্ছে আটা মাখতে শুরু করে দিয়েছে। যেভাবে হচ্ছে রুটির আটা যেভাবে মাখে, তো ওইভাবে আগে করে গোল্লাগুলো এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছে, ঠিক আছে? এই যে এরকম ভাবে গোল্লা করে, তো তারপরে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছে, এই যে এরকম চ্যাপটা চ্যাপটা করে। তো তারপরে এই দেখো এই যে কাই, আর এই যে করে করে হচ্ছে রেখেছে। মা গোল্লাটা কিন্তু নিল, ঠিক আছে? তো তারপরে দেখো কিভাবে হচ্ছে চ্যাপটা করছে। তো এইভাবে হচ্ছে চ্যাপটা করে, তো তারপরে হচ্ছে পুরটা এইভাবে দিয়ে দিতে হবে। তো দিয়ে দিয়ে এই যে কিভাবে মুখটা মুড়ছে দেখতে পাচ্ছ? তো দেখো মুখটা কিভাবে মুড়ছে। তো এই যে মুখটা মোড়া হয়ে গেছে। তো তারপরে দুই মুখ দিয়ে দুই হাত দিয়ে বেশ ভালো সুন্দর করে বানিয়ে ফেললো। এই যে দেখো ফাইনালি কিন্তু সবগুলো কিন্তু করা হয়ে গেছে, আর কিছু বাকি আছে। সেটা হচ্ছে এই যে এগুলো কিন্তু পড়ে আছে, আর এই হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমরা এই আটাটুকু দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ছই কাটবে। এক থালা হচ্ছে ছই কেটেছে, আর এই যে এক থালা হচ্ছে পুলি, ঠিক আছে? তো এবার হচ্ছে উনুনে দেবে। তো মা হচ্ছে জল গরম করতে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে নিয়ে এখানে দিয়ে দিচ্ছে। এই যে এখানে কিন্তু এগুলো আছে, এগুলো হচ্ছে পরে দেবে, এগুলো পরে দেবে, এগুলো আগে হয়ে যাবে তো তারপরে দেবে। এখন কিন্তু হচ্ছে লবণ দিয়ে দিল আর একটু তেজপাতা দিয়ে দিল, কারণ মানে যে জলটা দিয়েছিল সেটা একটু বেশি গাঢ় গাঢ় হয়ে গেছে। তো সেই কারণে টেস্ট আনার জন্য তো লবণ দিতেই হয়, আর তেজপাতাটা তো আরো মানে একটু সেন্ট আনার জন্য। আর যেই ছইগুলো ছিল এই যে থালাতে, তো এগুলো এখন দিয়ে দিচ্ছে। তো একদম পুরো জমে গেছে। তো এর ভেতরে তো একটু দুধ দিতে হবে। তো তার জন্য এই যে এখানে আমল দুধ হচ্ছে গুলে নিল গরম জলে, গরম জল দিয়ে আমল দুধটা গুলে নিল। তো এই দুধটা হচ্ছে ওর ভেতরে দিয়ে দেবে, ভেতরে কিন্তু দিয়ে দিল। তো এবার হচ্ছে কালারটা আসবে একদম সাদা মানে হয়ে যাবে, মানে একদম সাদা না, বাট হবে সাদা, মোটামুটি সাদা হয়ে যাবে। তো দেখো এই যে দেখতে কিন্তু বেশ দারুণই লাগছে, তাই না বলো? তো কার কার লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে চলে আসবে। তো তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি করে তোমাদেরকে খাওয়াবো, ঠিক আছে? তো চলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমার তো এখনই মানে জিভে একদম জল চলে আসছে। এখানে কিন্তু এখনো চিনি দেওয়া বাকি, আর এই জানালা দিয়ে আলো ঢুকছে, মানে রোদ্দুর বেরিয়েছে। তো সেই কারণে হচ্ছে এখানে মানে একটু মানে অন্যরকম দেখাচ্ছে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু মা হচ্ছে চিনিটাও এবার দিয়ে দিল। ফাইনালি কিন্তু পুলি একদম তৈরি হয়ে গেছে। মানে নামানো হয়ে গেছে, ঠিক আছে? এই যে ভাইগুলো কিন্তু সবাই চলে এসছে খাওয়ার জন্য, ঠিক আছে? তো এই ভাই এসছে, এই ভাই এসছে, মানে আমার কাকার হচ্ছে দুই ছেলে, আর বাবা এখানে বসে আছে, ঠিক আছে? তো মা ওইদিকে বাটিতে হচ্ছে তুলছে। ওই যে কোথায় গেল, ওই যে মা হচ্ছে বাটিতে তুলছে ভাইদের জন্য, ঠিক আছে? গাইস, আমি এইমাত্র পুলি খেয়ে হাত ধুয়ে আসলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সো আমি নেক্সট ভিডিও নিয়ে আসি খুব তাড়াতাড়ি। সো ততক্ষণ পাশে থেকো, সাথে থেকো। সো টাটা।